এই ভিডিওতে আমরা কেজ বার্ড বা খাঁচায় পালন করা যায় এমন কিছু পাখির দাম সম্পর্কে জানব। প্রথমে যে পাখিটির দাম সম্পর্কে জানব তা হলো বাজরিগার। বাংলাদেশে একজোড়া বাজরিগার পাখির দাম সাধারণত 400 টাকা থেকে শুরু করে 1500 পর্যন্ত হয়। এছাড়াও ইংলিশ ও জাপানি বাজরিগার প্রতি জোড়া 2000 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত হয়ে থাকে। তারপর যে পাখিটির দাম সম্পর্কে জানবো তা হলো লাভবার্ড। একজোড়া লাভবার্ডের দাম 1000 টাকা থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত হতে পারে। এখন জানবো ককাটেল পাখির দাম সম্পর্কে। বাংলাদেশে একজোড়া ককাটেল পাখির দাম 3500 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত হয়। তারপর যে পাখিটির দাম সম্পর্কে জানবো তা হলো জাভা। একজোড়া জাভা পাখির দাম 1500 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত হতে পারে। এখন জানবো ঘুঘু পাখির দাম সম্পর্কে। একজোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির দাম 1 থেকে 2000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এবার আসা যাক রিংনেক প্যারট বা আমাদের দেশি টিয়ার বংশজাত নানা ধরনের পাখির দাম সম্পর্কে। একজোড়া রিংনেক পাখির দাম 3000 টাকা থেকে শুরু করে 40,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এরপর যে পাখিটির দাম সম্পর্কে জানবো তা হলো কোনুর। একজোড়া কোনুর পাখির দাম 7000 টাকা থেকে শুরু করে 1,20,000 টাকা পর্যন্ত হতে পারে। এবার আসা যাক লরিকেট প্রসঙ্গে। একজোড়া লরিকেট পাখির দাম 60,000 টাকা থেকে শুরু করে 1.5 লাখ টাকা পর্যন্ত হতে পারে। কথা বলা পাখিদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় পাখি হলো অ্যামাজন প্যারট। একজোড়া অ্যামাজন প্যারটের দাম 70,000 থেকে শুরু করে 8 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। কাক প্যারট প্রজাতির পাখির দুটো জাত বাংলাদেশে পাওয়া যায়। এদের মধ্যে ব্ল্যাক হেডেড কাক প্যারটের দাম 1,20,000 টাকা থেকে 1,30,000 টাকা এবং অরেঞ্জ হেডেড কাক প্যারটের দাম 2,10,000 টাকা থেকে 3 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। বিশ্বজুড়ে আরেকটি জনপ্রিয় পাখি কাকাতুয়া। এরা বন্ধুত্বপূর্ণ স্বভাব ও মানসিকতা নকল করার জন্য বিখ্যাত। একজোড়া কাকাতুয়ার দাম 2,10,000 টাকা থেকে শুরু করে 12 লাখ টাকা পর্যন্ত হয়। প্যারট পাখিদের মধ্যে সবচেয়ে দামি ও রাজকীয় পাখির নাম ম্যাকাও। প্রতি জোড়া ম্যাকাও পাখির দাম 90,000 থেকে শুরু করে 30 লাখ পর্যন্ত হয়ে থাকে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও দেখে কোনো মতামত থাকলে তা আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।